শেফালী ঘোষ তিনি ছিলেন একজন বাংলাদেশি আঞ্চলিক গানের কিংবদন্তি শিল্পী। তিনি বাংলাদেশের চট্টগ্রামের আঞ্চলিক গানকে আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরেছেন, যা উপমহাদেশের সঙ্গীতকে সমৃদ্ধ করেছে। প্রায় 5 দশকের সঙ্গীত জীবনে তিনি প্রায় সহস্রাধিক গান গেয়েছেন। তার গাওয়া গান নিয়ে 2 শতাধিকের বেশি অ্যালবাম প্রকাশিত হয়েছে। তিনি বেশ কয়েকটি বাংলা চলচ্চিত্রের গানেও প্লেব্যাক শিল্পী হিসেবে কণ্ঠ দিয়েছেন। তিনি যুক্তরাজ্য, জাপান, মধ্যপ্রাচ্য সহ বিশ্বের প্রায় 20টিরও বেশি দেশে সঙ্গীত পরিবেশন করেছেন। প্রয়াত শেফালী ঘোষের প্রাথমিক জীবন। শেফালী ঘোষ 1941 সালে চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার কানুঙ্গপাড়ায় জন্মগ্রহণ করেন এবং সেখানেই তার শৈশব কেটেছে। 5 ভাই ও 5 বোনের মধ্যে তিনি ছিলেন দ্বিতীয়। তার পিতার নাম কৃষ্ণগোপাল ঘোষ এবং মাতার নাম আশালতা ঘোষ। শেফালী ঘোষ প্রাথমিক শিক্ষা সমাপন শেষে ভর্তি হন স্থানীয় মুক্তকেশী বালিকা উচ্চ বিদ্যালয়ে। সঙ্গীত জীবন। পরিবারের অনুপ্রেরণায় বিদ্যালয়ে অধ্যয়নকালীন সময়ে তার গান গাওয়ার এবং শেখার সূত্রপাত ঘটে। তার গানের প্রথম উস্তাদ ছিলেন তেজেন সেন। পরবর্তীতে অধ্যক্ষ উস্তাদ শিবশঙ্কর মিত্র, জগদানন্দ বড়ুয়া, নীরদ বড়ুয়া, মিহির নদী, গোপাল কৃষ্ণ চৌধুরী সহ বিভিন্ন সঙ্গীতজ্ঞের কাছে তিনি শিক্ষা গ্রহণ করেন। শিল্পী জীবনের সূচনা লগ্নে প্রথমে রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত এবং আধুনিক গান শিখতে গুরু করলেও এক পর্যায়ে চট্টগ্রামের আঞ্চলিক গানের প্রতি আগ্রহী হয়ে ওঠেন তিনি। কিন্তু পরবর্তী সময়ে চট্টগ্রামের লোকসঙ্গীত অর্থাৎ আঞ্চলিক গান, পল্লীগীতি, মাইজভান্ডারী গান, পীর মুর্শিদের শানে রচিত গান গাওয়ার দিকে আগ্রহী হয়ে ওঠেন। 1963 সালে শেফালী ঘোষের তখন 22 বছর। চট্টগ্রাম বেতারের তৎকালীন আঞ্চলিক পরিচালক শেফালী ঘোষ এবং আঞ্চলিক গানের সম্রাট শ্যামসুন্দর বৈষ্ণবকে আঞ্চলিক ভাষায় গান গাইতে প্রস্তাব জানালেন। এতে দুজনেই রাজি হলেন এবং তাদের সেই দ্বৈত কণ্ঠের গান ইতারে ছড়িয়ে পড়ার পর ব্যাপক পরিচিতি লাভ করে। 1970 সালে তিনি বাংলাদেশ টেলিভিশনের সঙ্গে যুক্ত হন। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হলে শেফালী ঘোষ শিল্পী হিসেবেই অংশ নেন। তিনি স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের নিয়মিত শিল্পী হিসেবে গান গেয়ে মুক্তিযুদ্ধের জন্য সাহায্য সংগ্রহ করেন। ব্যক্তিগত জীবন। 19 বছর বয়সে শেফালী ঘোষ তার গান শেখার জন্য চট্টগ্রাম শহরে আসেন। সেখানে তার পরিচয় ঘটে সঙ্গীত অনুরাগী ননীগোপাল দত্তর সঙ্গে। পরবর্তীতে পরিচয়ের সূত্র ধরে তাদের বিয়ে হয়। শেফালী ঘোষের এক ছেলে রয়েছে। তার গাওয়া বিখ্যাত গানের মধ্যে রয়েছে এম.এন. আখতার রচিত এবং সুপরিচিত যদি সুন্দর একখান মুখ পাইতাম, আহমেদুল হক সিদ্দিকী রচিত ও সুরে ওরে শাম্পানলা, মলয় ঘোষ দস্তিদার রচিত ও সুরে ছোট ছোট ঢেউ তুলি। এই বিখ্যাত শিল্পী 2006 সালের 31শে ডিসেম্বর পরলোক গমন করেন।